গল্পের নাম পিঁপড়ে ও ঘুঘু। ছোট্ট এক পিঁপড়ে একদিন খাবারের খোঁজে বনের পথে চলেছে। পথের দুপাশে বড় বড় গাছ, লতাপাতা, ঘাস, তারই পাশ দিয়ে ছোট্ট পিঁপড়ে আস্তে আস্তে হাঁটে। হাঁটতে হাঁটতে বেলা বাড়ে। বনের ধারে বয়ে চলেছে একটি নদী। এদিকে হাঁটতে হাঁটতে পিপাসায় কাতর হয়ে ক্লান্ত হয়ে যায় পিঁপড়ে। ধীরে ধীরে সে নদীর পাড় বেয়ে নামতে শুরু করে। জলের কাছে সে পৌঁছেও যায়। সাবধানে জলের ধারে গিয়ে সে জল খায়। নদীতে তখন অনেক ঢেউ। আর জল খেতে গিয়ে হঠাৎ করে ঢেউয়ের ধাক্কায় ছোট্ট পিঁপড়ে নদীতে পড়ে যায় এবং ভেসে যেতে থাকে। তীরে ওঠার অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই সে আর তীরে উঠতে পারল না। নদীর তীরে গাছের ডালে বসেছিল এক ঘুঘু। ঘুঘু দেখলো ছোট্ট পিঁপড়ে ভীষণ বিপদে পড়েছে। সে যে কোনো সময় ডুবে যেতে পারে। কি করা যায়? চট করে ঘুঘুর মাথায় একটা বুদ্ধি এলো। সে ঠোঁট দিয়ে গাছের একটা পাতা ছিঁড়ে নদীর জলের মধ্যে ফেলে দিল। পাতাটা পড়ল পিঁপড়ের সামনেই। সে শুনতে পেল ঘুঘু পাখিটা বলছে, ও ভাই পিঁপড়ে, শিগগিরই পাতার ওপরে উঠে পড়ো, নইলে ডুবে যাবে যে। ছোট্ট পিঁপড়ে হাঁপাতে হাঁপাতে সাঁতার কেটে পাতার ওপর উঠে বসে। ঘুঘু তখন পাতাটা তার ঠোঁট দিয়ে আবার ডাঙায় তুলে আনে। বেঁচে যায় ছোট্ট পিঁপড়ে। তখন ঘুঘুকে তার মনে হয় সবচেয়ে ভালো বন্ধু। কয়েকদিন পরের কথা। বনে এক পাখি শিকারী এলো পাখির খোঁজে। শিকারী ঘুরতে ঘুরতে এসে দাঁড়ায় নদীর ধারে সেই গাছটির কাছে। ঘুঘু তখন ওই গাছেরই এক ডালে বসেছিল। শিকারী এদিক ওদিক তাকিয়ে গাছের ডালে বসা ঘুঘুটাকে দেখতে পায়। ঘুঘুকে তাক করে সে তার ধনুকে তীর লাগায়। ছোট্ট পিঁপড়ে তখন গাছের নিচেই ছিল। শিকারী তার ধনুক থেকে যেই তীরটা ছুঁড়তে গেছে, অমনি পিঁপড়ে কুটুস করে তার পায়ে বসিয়ে দিয়েছে এক কামড়। শিকারীর হাত গেল কেঁপে। উহ বাবারে মারে বলে সে মাটিতে বসে পড়ল। ততক্ষণে তীরটি নিশানা ছাড়িয়ে অন্যদিকে ছুটে গেছে। ঘুঘু শুনতে পেল ছোট্ট পিঁপড়ে তার সরু গলায় চেঁচিয়ে বলছে, ভাই ঘুঘু, পালাও পালাও, নইলে তীর খেয়ে মরে যাবে যে। পিঁপড়ের কথা শুনে ঘুঘু ফুরুত করে উড়ে গেল, বসলো গিয়ে অন্য গাছের ডালে। এদিকে শিকারী অসহায় চোখে কিছুক্ষণ এদিক ওদিক তাকালো, কিন্তু ঘুঘুটাকে আর দেখতে পেল না। ঘুঘুটাকে আর দেখতে না পেয়ে আস্তে আস্তে বনের অন্য দিকে সে চলে গেল। কিছুক্ষণ পর ডাল থেকে মাটিতে ঘাসের ওপর নেমে এলো ঘুঘু। ডানা ঝাপটে সে ঘু ঘু করে গান গেয়ে উঠল। আর ঘুঘুর গান শুনে পিঁপড়ে মনের খুশিতে নদীর ধারে গাছের নিচে ঘুরে ঘুরে নাচতে থাকলো। এইভাবে পিঁপড়ে ও ঘুঘু ওরা দুজনে দুজনের খুব ভালো বন্ধু হয়ে গেল।